ভয়াবহ বন্যা মোকাবেলায় যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থতার অভিযোগে স্পেনের ভ্যালেন্সিয়ায় বিক্ষোভ করছে লক্ষাধিক মানুষ। স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে শনিবার রাস্তায় নেমে আসেন বিক্ষোভকারীরা। তারা আঞ্চলিক প্রধান কার্লোস মোজনে পদত্যাগ দাবি করে স্লোগান দিতে থাকেন, আমরা কাদায় মাখা আর তোমরা রক্তে রাঙা। স্পেনের বিভিন্ন গণমাধ্যমে জানিয়েছে ভ্যালেন্সিয়ার রাস্তায় প্রায় 1,30,000 মানুষ বিক্ষোভে অংশ নেন। তাদের দাবি, কর্তৃপক্ষ বন্যার পূর্বাভাস দিতে দেরি করেছিল, যার ফলে ব্যাপক প্রাণহানি ও ক্ষতি হয়েছে। গত অক্টোবর মাসে ভ্যালেন্সিয়া এবং পার্শ্ববর্তী অঞ্চলে টানা বৃষ্টির কারণে সৃষ্ট বন্যায় অন্তত 200 জনের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ রয়েছে 80 জন। বিক্ষোভের শেষের দিকে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে প্রতিবাদকারীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায়। বিক্ষোভের সময় ভ্যালেন্সিয়া সিটি হলের সামনে কাদা ছোড়া হয় এবং প্রতিবাদকারীরা চেয়ার ও অন্যান্য বস্তু নিক্ষেপ করতে থাকে। শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি গ্ল্যাম বিউটি সোপ। লিলি, অলওয়েজ বিউটিফুল।